বিজার একটা প্রোডাক্ট, মডেলটা দেখেন B402, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ভাই বক্সটা দেখেন, খুবই প্রিমিয়াম ভাই কোয়ালিটি ভাই। দেখবেন এগুলো আপনার 2 in 1, ঠান্ডা গরম দুইটাই ইউজ করতে পারবেন। অন্যগুলা দেখবেন আপনার 2 in 1, কিন্তু ঠান্ডা যখন ইউজ করে হালকা একটা কয়েলের গরম আসে, আর এটা আপনি যখন ঠান্ডা ইউজ করবেন একবারে ঠান্ডাই আসবে। এগুলো 100% 2 in 1 402 এই বিজিআর এর। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 4200 টাকা। এগুলো আপনার পার্লারে ইউজ করতে পারবো, সেলুনে ইউজ করতে পারবো, প্রফেশনাল ভাবে ইউজ করতে পারবো আপনি যে কোনো সেলুন পার্লারে। তারপর যারা একটু কমের ভিতরে চাচ্ছেন এটা হবে বিজিআর এর B450, এটাও প্রফেশনাল হেয়ার ড্রাই। এটাও দেখেন এগুলো কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখলে একবার পছন্দ হবে ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় 450। তারপরে যারা আপনার এটার মতো সেম কোয়ালিটি কিন্তু মডেলটা অন্যরকম, এটা 452, এটাও প্রফেশনাল হেয়ার ড্রাই। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। এগুলো হচ্ছে আপনার প্রফেশনাল ভাবে যারা ইউজ করে তাদের জন্য। একটা আছে প্রফেশনাল, এটাও মডেলটা একটু ব্যতিক্রম, এটাও 2 in 1। আমি যেগুলো দেখেছি সবগুলাই 2 in 1 প্রোডাক্ট, আপনি ঠান্ডা গরম দুইটাই ইউজ করতে পারবেন। এটা মডেলটা B423 প্রফেশনাল হেয়ার ড্রাই। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। তারপর প্রফেশনাল ভাবে ইউজ করতেছেন তাদের জন্য এগুলা বেস্ট কোয়ালিটি, সব থেকে হাই কোয়ালিটির। এগুলা যারা আমাদের থেকে কালেক্ট করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, মডেলের স্ক্রিনশট দিবেন, আমরা কুরিয়ার করে দিব। শুধু 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে কন্ডিশন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন বাইতুল মুকাররম 8 নাম্বার গেট দিয়ে ঢুকে মহিলা নামাজ গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ।